অনন্ত, মেহেদি পাতা দেখেছ নিশ্চয়ই। উপরে সবুজ, ভেতরে রক্তাক্ত লাল। নিজেকে আজকাল বড় বেশি মেহেদি পাতার মতো মনে হয়। উপরে আমি, অথচ ভেতরে কষ্টের, যন্ত্রণার এমন সব বড় বড় গর্ত যে তার সামনে দাঁড়াতে নিজের বড় ভয় হয়। অনন্ত, তুমি কেমন আছো? বিরক্ত হচ্ছ না তো? ভালোবাসা যে মানুষকে অসহায় করে দিতে পারে সেদিন তোমাকে দেখার আগ পর্যন্ত আমার জানা ছিল না। তোমার উদ্দাম ভালোবাসার দ্যুতি জ্বালিয়ে পুড়িয়ে ছারখাড় করে দিয়েছে আমার ভিতর, আমার বাহির, আমার হাতে করা আমার পৃথিবী। অনন্ত, যে মিথিলা সুখী হবে বলে ভালোবাসার পূর্ণ চন্দ্র গেলে খেয়ে ভেজা মেঘের মতো উড়তে উড়তে চলে গেল, আজন্ম শূন্য অনন্তকে আরো শূন্য করে দিয়ে তার মুখে এসব কথা মানায় না, আমি জানি। কিন্তু আমি আর এভাবে এমন করে পারছি না। আমার চারিদিকের দেয়াল জুড়ে থই থই করছে আমার স্বপ্ন খুনের রক্ত। উদাস দুপুরে বাতাসে শীষ দেয় তোমার সে ভালোবাসা। পায়ে পায়ে ঘুরে ফেরে ছায়ার মতন তোমার ওই স্মৃতি। আমি আগলাতেও পারি না, আমি ফেলতেও পারি না। সুখী হতে চেয়ে এখন দেখি দাঁড়িয়ে আছে একলা আমি কষ্টের তুষার পাহাড়ে। অনন্ত, তোমার সামনে দাঁড়ানোর কোনো যোগ্যতাই আজ আমার অবশিষ্ট নেই। তবু তবু তুমি একদিন বলেছিলে ভেজা মেঘের মতো অবুঝ আকাশে উঠতে উঠতে জীবনের সুতোয় টান পড়ে যদি কখনো চলে এসো, চলে এসো। বুক পেতে দেব, আকাশ বানাবো আর হাসনা হেনা ফুটাবো। সুতোয় আমার টান পড়েছে অনন্ত, তাই আজ আমি সবকিছু, আমার একরোখা জেদ, তুমিহীন সুখী হওয়ার অলিক স্বপ্ন, সব সব সবকিছু সবকিছু জলাঞ্জলি দিয়ে তোমার কাছে আমি নত জানু। আমায় তোমাকে আরেকবার ভিক্ষে দাও, কথা দিচ্ছি তোমার অমর্যাদা হবে না আর কখনো। অনন্ত, আমি জানি এখন তুমি একলা পাষাণ কষ্ট নিয়ে ঘুরে বেড়াও প্রচন্ড এক অভিমানে। ক্ষণে ক্ষণে গর্জে ওঠে অগ্নিগিরি। কেউ জানে না, আমি জানি। কেন তোমার মনের মাঝে মন থাকে না, ঘরের মাঝে ঘর থাকে না, উঠোন জোড়ার উপর কলস, তুলসী তলের ছড়া পাতা, কুতলার শূন্য বালতি বাসন কোসন, পূর্ণিমার অমাবস্যা, একলা ঘরেই অনন্ত একা একা শুয়ে থাকা। কেউ জানে না, আমি জানি, আমি জানি। কেন তুমি এমন করে কষ্ট পেলে, সব হারিয়ে বুকের তলের চিতা নলে কেন তুমি নষ্ট হলে? কার বিহনে চুপি চুপি ধীরে ধীরে, কেউ জানে না, আমি জানি, আমি জানি। অনন্ত, আগামী শনিবার ভোরের ট্রেনে তোমার কাছে আসছি। আমার আর কিছু না দাও, অন্তত শাস্তিটুকু দিও। ভালো থেকো, তোমারই হারিয়ে যাওয়া মিথিলা। ধন্যবাদ এতক্ষণ শোনার জন্য।